সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি এসেছি জাতীয় স্মৃতিসৌধ সাভারে। আমরা অনেকেই জানি না এই জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত মিটার বা ফুট, কে এর ডিজাইনার এবং এখানে কয়টা বা গণকবর আছে, বা এর ত্রিভুজগুলি কী ধরনের ত্রিভুজ, সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমেই আসি জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ ময়নুল হোসেন। এর উচ্চতা 150 ফিট বা 46 মিটার। এখানে 10টি গণকবর আছে এবং এখানে যে ত্রিভুজগুলো আমরা দেখেছিলাম সেই ত্রিভুজগুলি হলো 60টি সমদ্বিবাহু ত্রিভুজ। এর ইতিহাসটা কী সেটা নিয়ে আমরা আলোচনা করব। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদদের স্মরণে জাতির শ্রদ্ধা নিবেদনের চিরন্তন প্রতীক জাতীয় স্মৃতিসৌধ। 16 ডিসেম্বর 1972 সালের বিজয় দিবসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 1979 সালের মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয় এবং 1982 সালে বিজয় দিবসের পূর্বে এর নির্মাণ কাজ সমাপ্ত হয়। স্মৃতিসৌধ 7 জোড়া ত্রিভুজ দিয়ে গঠিত, যেগুলি সমদ্বিবাহু ত্রিভুজ, যা স্বাধীনতা আন্দোলনের 7টি ভিন্ন পর্যায় নির্দেশ করে। 1 নম্বর পর্যায়, 1952 সালের ভাষা আন্দোলন। 2 নম্বর পর্যায়, 1954 সালের যুক্ত ফ্রন্ট নির্বাচন। 3 নম্বর, 1956 সালের শাসনতন্ত্র আন্দোলন। 4 নম্বর, 1962 সালের শিক্ষা আন্দোলন। 5 নম্বর, 1966 সালের 6 দফা আন্দোলন। 6 নম্বর, 1969 সালের গণ অভ্যুত্থান। 7 নম্বর, 1971 সালের মহান মুক্তিযুদ্ধ। এরপর আমরা ফিরে যাচ্ছি সমস্ত স্মৃতিসৌধের ভিতরে কী ঘটছে। কখনো কখনো আমরা স্লোগান দেখছি, স্লোগানে স্লোগানে মুখরিত আজকের এই স্মৃতিসৌধ। আবার কোনো কোনো জায়গায় অনেক গান বাজনা চলছে, অনেক নৃত্য হচ্ছে, সেগুলোও আপনারা দেখবেন। পরিশেষে আমি তাই এই কথা বলে এখানে বিদায় নিচ্ছি। জয় বাংলা।
বর্তমান বাংলাদেশে
কবিতা আবৃত্তি, স্বরচিত কবিতা পাঠ এবং আক্রমণিক প্রদর্শনের একটি অসাধারণ শুধু বহন আপনার উপহার দিচ্ছি দেশাত্মবোধক। এই ধারাবাহিকতা আঙ্কেল একটু ধরে রাখো তো ভাই, এখানে ঢুকা নিষেধ। না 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 না, এখানে ঢুকাই নিষেধ। আমি ঢুকলাম, তুমি কি পারো করো? আরে দান ধরেন তো, ঢুকা নিষেধ বলছো কেন? হয়ে গেছে তো, আমরা ঝাঁপিয়ে পড়লাম মুক্তির সংগ্রামে, ঝোপে জঙ্গলে নদীতে সারা বাংলায় রুখে দাঁড়ালো মাঠের কৃষক, লাজক গৃহবধূ, মুষ্টিবদ্ধ অভক্ত শ্রমিক, বিশ্ববিদ্যালয় ফেরা তেজি তরুণ তরুণী আর দুরন্ত কিশোর। একাত্তরে বাংলার আকাশ ঢেলে দিয়েছিল মেঘের পাহাড়, বাংলা বৃষ্টি আর বৃষ্টি।